বন্ধুরা, প্রচুর বড় একটা আপডেট আজকের গড়িয়ার যে মার্কেটটা, তার কারণ এইটা যে দেখছেন এটা গড়িয়ার শ্মশান। এই শ্মশানের সামনে উল্টো দিকে একটা গলি আছে, যে গলিটা আপনাদের দেখাচ্ছি। এই যে গলিটা ঢুকছে, ওদিকে একটা রাস্তা চলে গেছে, ওইদিকে আর একটা গলি চলে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানটায় যে গলিটা রয়েছে, এই গলি দিয়ে যে বাঁদিকের গলিটা, সেখানেই আপনাদের আর কি গড়িয়ার হাটটা এখানেই বসছে। তো আপনারা কেউ ভয় পাবেন না, হাট উঠে গেছে বলে। হাটটা উঠে জাস্ট ওখান দিয়ে এখানে চলে এসেছে। তো এই সম্বন্ধে যদি কাউকে কিছু জিজ্ঞাসা করবো, যে তবে দেখি আজকে এই প্রথমবার তো দেখা যাক কি লোকের কি রেসপন্স হচ্ছে, সেই হিসাবে আমি আপনাদেরকে আপডেট দিতে পারি। আমার নাম আমি অনেক আগে এসেছি, আমি তো এসেছি 12টার সময়। 12টার সময় তো সব ক্যামেরা সব ঝামেলা, আমরা যখন এসেছি তো এসেছিল না। অফলাইন কত করে? রুটিন অফলাইন 2000 টাকা জোড়া, সিনেমা অফলাইন 1600 টাকা জোড়া। আর কিমিনো না, ও সব একই আছে। সিনেমা না, সিনেমা না, ও চেরি অফলাইন বলে যেটা। আর হচ্ছে তোমার পিঞ্চ হচ্ছে 100 টাকা জোড়া। চিক মাছটা 500 টাকা। ওকে, থ্যাংক ইউ। এখন কিছু করবো না, বাজে অবস্থা খুব খারাপ। পরে হাঁট দেবো। ককটেল কত করে যাচ্ছে? 2800। আর নিচে ককটেল যেটা একই দাম? আচ্ছা। আর ইয়ে লাভবাট 1500। আর ফিঞ্চ 100 টাকা। আর বদ্দি? থ্যাংক ইউ।
আমি বাড়িতে নেই, আমি গড়িয়ায় আছি। গড়িয়ার মানে শ্মশানের সামনে। আপনি কি এদিকে আসবেন নাকি? আচ্ছা, তাহলে বাড়িতে চলে যান, আমি বাড়িতে নেই। ঠিক আছে, বাড়িতে গিয়ে রাজেশ বলবেন, রাজেশ পাখিয়ালার বাড়ি, পুরো বাঙালপাড়া মসজিদের পাশে গিয়ে দেখবেন দুটো জোড়া পুকুর আছে, উল্টো দিকে নারকেল বাগান আছে, ঢালাই রাস্তা, পাখির পাখি, ওখানে জিজ্ঞাসা করলে বলে দেবে। দেখবেন আমার ছাদে পাখি ছিল আছে। হ্যাঁ ওখানে, হ্যাঁ বলবেন রাজেশ দার বাড়ি, বাংলা দিয়ে ডাকলেই হয়ে যাবে। হ্যাঁ কালো 2200 টাকা, ওটা 2000, এই ওটা 2500 হয়ে যাবে, আর ওটা চলে যাবে। লাপাট 1500 টাকা, এখানে লুটিনো লাপাট আছে 1600 টাকা। কমবি কত? 6। আর এখানে লাভবাদ লাপাট আছে 1500, সব 1500। আর নিচে ভায়োলেট ভায়োলেট আছে 800 টাকা, 800 টাকা। আর এমনি যা আছে 1400 করে। 1400 করে। আর ককটেল ককটেল 2600 26 আর 2200। 2200। আর জাবা দুটো জামা দুটো 1200 টাকা। 1200। হিঞ্জ 100 টাকা। 100। আচ্ছা। আর বুদ্ধি লুটিনো 1500। আর রোজি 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 1500। ওকে 1400। 1400। থ্যাংক ইউ। রাস্তায় আমার জায়গাটাই লাপাট কিনেছো? ভালো ভালো কত করে? হোয়াইট প্রিন্স 130 টাকা, আচ্ছা, ফন বেঙ্গলি 400 টাকা, নর্মাল প্রিন্স 100 টাকা, নর্মাল বদ্রি 280 টাকা। 280 টাকা। ওকে, থ্যাংক ইউ। এখানে যাই ঝাঁটা ঝাঁটু রাতে কিছু করে আছে। আরে মাল আনি হ্যাঁ, সেটিং না হলে মাল কি করে আনবো? বেঙ্গলি কত? বেঙ্গালি 200 টাকা। আর রোজি অফলাইন? রোজি অনলাইন 1400। 1400। আর ইয়ে বদ্দি? 250। বদ্দি 250। ওকে, থ্যাংক ইউ। আরে ধর আমি চলে যাচ্ছি।
নিজের গাড়ি নিজে বাঁধবে। বেঙ্গলি কত? কালো 300, আর ইয়ে লং টেল? কালো 300, লাল আছে 400 আচ্ছা বেঙ্গলি। লং টেল যেটা আছে একটা দুটোই সেমি অ্যাডাল্ট আছে, হ্যাঁ 1400 টাকা। আচ্ছা এক পিস গোল্ডেন আছে, হুম ওটা পড়বে তোমার 1400 টাকা। জ্যাম্বো ফিঞ্চ আছে, ওটা 500 টাকা জোড়া। আচ্ছা ককটেল? ককটেল পড়বে তোমার 2500 টাকা। আর বদ্যি? আর বদ্রি হচ্ছে 250 টাকা। থ্যাংক ইউ। হাট এইদিকে চলে এসে ব্যবসা কেমন হচ্ছে? ব্যবসা তো প্রথম দিন ডাউন হবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা এমনি নর্মাল বলতে 300 টাকা আছে, ঠিক আছে। আর ইয়েলোগুলো আছে তোমার 400 টাকা। ইয়েলোগুলো 400 টাকা যাবে। এটাই আর ফিঞ্চ? ঠিক আছে, কত সপ্তবাসী আছে আর 250 টাকা হলে হয়ে যাবে। আর ইয়ে 2000 টাকা। থ্যাংক ইউ।